চারিদিকে চারিদিকে ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সগর্বে দিনের অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় দ্বারে ছুরি কাচি সারাশি যা জোটে। না হওয়া তুলতুলে হাত, বুক, পেট, চঙি, মাথা ভেসে চলে যমুনা স্রোতে আমাদের মহান ভারতে। তবু বেঁচে আছে। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কিতা দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পার মাতালের অনঙ্গবধূকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল। আমি পার্ক স্ট্রিট, আমি হার কাটালেন। নিভৃত জ্যোৎস্না, নির্জনতম অশ্রু। আমি বৌঠান, মীরা, বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবুও তাদেরই সবচেয়ে ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবু আমরা ওদের বউ, মেয়ে, সেবাদাসী। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গা যাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদারে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে হোট কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্গু দেখেছি। ট্রেনে, বাসে, ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ফিরে উপদেশ, নির্দিষ্ট কামরা বা সিটে যাওয়ার। শূন্য থেকে শূন্যের ভিতর আমি হাঁটি আর জনে জনে জিজ্ঞেস করি, তোমাদের বাড়ি মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েটিকে কেউ কুপ্রস্তাব দিয়েছে অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে? কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ন ছবি টানিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে? পথের উপর দিয়ে আমি হাঁটি শুধু এই সব প্রশ্ন নিয়ে। হাতে খিট, ধুলো ওড়ে শুধু, বালি ওড়ে নিরুচ্চার শূন্যের ভিতর। লিঙ্গভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় পেটে যাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আছো। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, এই আকাশের সব নক্ষত্র তোমার, এই নদী, অরণ্য, কাশবন তোমার, এই ঝাউ পাতা তোমার, এই মেঘকুঞ্জ, এই জল, হাওয়া তোমার। আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য। আর যেন কোনো পুরুষের গুহা থেকে এরকম রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। এই মাঠ তোমার, এই শস্যক্ষেত তোমার, এই আলপথ তোমার, দিগন্ত অব্দি যত দূর দেখো তুমি সব তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো।
তুমি যদি মানুষ হও, দু হাতে শিকল ছিঁড়ে একবার উঠে দাঁড়াও। দু হাতে শিকল ছিঁড়ে ওই হাত তোমার, দু পায়ে দৌড়ে যাও এই পা তোমার, দু চোখে জীবন দেখো এই চোখ তোমার। তুমি ঠাঠা করে হাসো এই ঠোঁট চোখ গ্রীবাক সব তোমার। তুমি আদ্যন্ত তোমার, তুমি আমূল তোমার। আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়। সেই অগ্নি শুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে। ঊনবিংশ শতাব্দীর অন্ধকার হাতড়ে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মে যারা আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন, আজ আমি প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম। শোভাজ্জিত শাখান্নের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চব্যচস্য। জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম। যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ। আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য। জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধকার। অমৃতের জন্য ঐশ্বর্য। আমার এই চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মা বিভঙ্গ ভয়ং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজা কালী কালী দাক্ষিণাং মুন্ডুমালা বিভূষিতা। বিভৎস দাবানলের মধ্য দিয়ে আমি এগোতে থাকবো, আর আমার এই চলার চারপাশে মুন্ডুহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা হয়তোবা হয়তোবা।